এই মাছ মাছ কই মাছ কই মাছ, এই কই মাছ, এই কই মাছ, এই কই মাছ কই মাছ, কই মাছ কই মাছ, মাছ মাছ কই মাছ। বাবা দেখি আগে মাছ আছে, কই মাছ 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 কই মাছ, পকেটে মাছ নাকি? না না মাছ এখানে ল্যাটা মাছ না, শোল মাছ ওটা। এখানে এখানে একটা মাছ আছে, দিস ইজ দ্য বিগ মাছ and this small মাছ। ওটা পুঁটি মাছ এখানে। বোয়াল মাছ নিয়ে বসে আছে। এই কি মাছ আছে? মাছ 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 আছে। আর এই তো মাছ লাফাচ্ছে। মাছ মাছ, এই মাছ ধরবে মাছ, এই মাছ ধরো মাছ। এইটা তোল না, এটা তোল না, এইটা তোল, এটা তোল, এই বা এইটা তোল না, এটা তুললে ভেতরে মাছ পাবি। বাবা ধরার মালটা বেঁকে যাচ্ছে বাবা। এই তো মাছ মারা, কই মাছ মারা সাদাটা ছড়া। ও বুঝে মাছ হলে মানে লাভই চলে যাবে। মাটি মাছটা ছেড়ে দেয় না এখানে, সেখান থেকে মাছ গেলে তুই ধরতে পারবি নাকি? ও হাত দিয়ে ধরবে, ভাবাত করে নাবি, ওটা দেখতে পাচ্ছি মাটি, ওটা ঢুকে যাবে। মাছ ধরো মাছ। কটা বাজে থাকলো? 12:57। এই মাছ খাएंगे तो माछ खाएंगे, इतना माछ खाना अच्छे बात नहीं है। तो भाई साहब ने माछ ধরা যে পাপু বললো তো মাল পিয়েঙ্গে, এই পুঁটি মাছটা বের কর না। পিয়েঙ্গে বাবা লুঙ্গির তলায় বোয়াল মাছটা নিয়ে দৌড়া, এই ছেলে। তারপরে পুঁটি মাছ ভাজা। পুঁটি মাছটাকে বের কর, ওটা ভেজে খাই। এদের সব শোল মাছ আছে, ওই দেখ ওই মাছ আগে থেকে ধরে দিই। মাছটা আগে মাছটা ঢাকা দিয়ে দিচ্ছে। না না ছাতাটা নিয়ে বাবা, এই এটা কিন্তু ইউটিউবে ছাড়বো। এই সবাই আজ ভিডিও ভিজে গেছে আবার ছাতা তলা দাঁড়াতে। মা ঠান্ডা লাগে। কোনটা দাঁড়ান, আমি ভিডিও করতে এসেছি চোখে। ভিডিও, হ্যাঁ ভিডিওটা বন্ধ করছি কি? এই জল ঢুকছে না মারে। হ্যাঁ এই এটা তো কাঁচা অবস্থায় খেয়ে নেবে।
এই এটা তো কাঁচা অবস্থায় খেয়ে নেবে। না অরি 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 দে শুকে দে যা মাছগুলো গলিয়ে দিল। এখান থেকে উঠছে ওই তো ওই মাছগুলো ধরতে ধরতে চলে গেল না না আমি ধরে দিই এই যে দাও একটু দাও চলে যাবে এদিকে আছে এদিকে পায়ের কাছে ছেড়ে দে আমাকে ছেড়ে দে তুই ধরে নিস দা হ্যাঁ ছাড় বলে ছাড় মাছটা আমি নেবো ধরতে দে ধরে নিস কি করবে ওকে দিয়ে দেবে ধরি মাছটা ধরি। কাটা মারবে কিন্তু এই দেখ এখানে তো কটা গেল ভাব ভাই পাগলা কি বাবা এই ছেড়ে গেছে ছেড়ে দে ছেড়ে দে কত মাছ চলে ছেড়ে দে ধরে নিস জল এখানে ছাড়িয়ে দিলাম এই তো আসল মাল আছে প্লাস্টিকের মধ্যে এরকম বড় বড় মাল। হ্যাঁ কি ছটা হয়ে গেছে ছটা তিনটে এ বাড়ারে একটা মাছ নিয়ে কি করছে কোথায় গেল? এই ওই তো পেছনে আবার পেছনে গেছে কই কি বললি ঘুরে যাবে পেছনে গেছে মানে সব গোল হয়ে গেছে এ বাড়ারে এখানে দে না এটা তো মাথা দাও ওই মাঝে নাকি ল্যাস করে দিবি মাথা দাও বড় বড় মাছ সব কই মাছ এই সাইজটা দে ওই দা এরা মাছ ধরে গুদি এরা মাছ ধরে এই যে কাঁটা ভর্তি সব। এখানে আবার দুটো চলে গেছে হ্যাঁ চলে তো যাবে। আমাদের গলিতে চলে গেছে ভাই মালিকান বড় যাচ্ছি মাল আসছে ওইটা থেকে ওখানেই দাঁড়া এই যে আমি আমার